প্রিয় মানবী, বহুদিন তোমাকে লেখা হয়ে ওঠেনি আমার। আজ হঠাৎ করে আমার বুকের ভেতরকার নদীটিতে আবার নতুন করে ভালোবাসার প্লাবনের আভাস অনুভূত হল। আবার সেই প্রথম ভালোবাসার দিনটির মতোই তোমাকে ভীষণ আপন মনে হচ্ছে আমার। মনে হচ্ছে তুমি সেই মেয়ে যাকে ভালোবেসে জীবন বিসর্জন দেয়া খুবই মামুলি একটা ব্যাপার, যা চোখের অতলে ডুব দিয়ে সাগর তলের মণিমুক্তর চেয়েও দামি সম্পদ অর্জন করা সম্ভব, যার হাতে হাত ধরে অনায়াসে গরল পান করে যেতে পারি পেয়ালার পর পেয়ালা। কত ভালোবাসা যে আমার বুকে তোমার জন্য জমা আছে কে তার খবর রাখে। তুমি এমনই এক জাদুকরী যার প্রেমের জাদুতে আমি গোলে গোলে নিশ্চয়ই সতে থাকি। তুমি আমার এমনই এক আকর্ষণ যে আকর্ষণ আমাকে পৃথিবীর সমস্ত আকর্ষণ থেকে আলাদা করে আছড়ে ফেলে তোমারই হৃদয়ে আনি নাই। তুমি এমনই সম্মোহিনী, তোমার চোখে চোখ পড়লে কার ক্ষমতা আছে যে চোখে চোখে তাকিয়ে থাকে। তোমার সংস্পর্শ ভীষণ এক আবেশের স্রষ্টা, যেন স্বপ্ন বিচরণ। শরীরের শক্তি ক্ষয়ে ক্ষয়ে নিস্তেজ এক পাথরের শরীরে পরিবর্তন, অবশিষ্ট থাকে শুধু বুকের স্পন্দন, কণ্ঠের আর ঠোঁটের কাঁপন। এভাবে কত সময় যে পার হয়ে যায় নিঃশেষে। জানো, একটি কথা তোমার মুখে শোনার পর থেকে আমি নিয়ন্ত্রণহীন ভাবে তোমাকে ভালোবাসতে শুরু করেছি। শুরু করেছি নিজের অস্তিত্ব ভুলে যেতে, এক অজানা গন্তব্যের দিকে পাড়ি জমিয়েছি। তোমার হৃদয়টাকে আমার হৃদয়ের সাথে শক্ত করে বেঁধে নিয়ে, জানি না আমার সুখ আমার সাহসের আয়ু কতটুকু, তবুও প্রাণপণ চেষ্টা আমার তোমার হাতে হাত রেখে পথ চলা। তোমার সুখের ভাগ যদি তোমার দিতে ইচ্ছে হয় দিও আমাকে, কিন্তু তোমার ব্যথার দুঃখে ভাগ চাই না আমি, পুরোটাই চাই। আমাকে দুঃখে ভুলো না কোনোদিন। তোমার মনের যে প্রান্তে যতটুকু ব্যথা ছড়িয়ে ছিটিয়ে থাক, একে একে আমি সব করিয়ে নেব এক একটি মুক্তোর দানার মতো করে। তোমার সেসব ব্যথার ধনে ধনী হব আমি, আবার বুকের রাজ্যে তুমি রাজ্য প্রধান, আর তোমার সমস্ত ব্যথা সে রাজ্যের ধন। তুমি আমার একমাত্র গন্তব্য, কোন পথ ধরে আমি তোমার কাছে যাব। অধীর আগ্রহ নিয়ে আমি প্রহর গুনছি, কবে আসবে সে শুভক্ষণ যেদিনে তোমাকে খুব কাছ থেকে দেখতে পাব, ছুঁয়ে দিতে পারবো আমি তোমাকে। এই দেখো, কথা বলতে বলতে আসল কথাটি বলতে ভুলে গেছি। তোমার ওই কথাটির জন্য তোমাকে ধন্যবাদ জানানো খুব বেশি অকৃতজ্ঞতা প্রকাশ করা হবে হয়তো, কিন্তু তোমাকে তবু আমি বলতে চাই তোমাকে ধন্যবাদ শুভাকাঙ্ক্ষিনী। তুমি বলেছিলে তুমি আমাকে সুখ দেবে শুধু, আর কোনো দিন কষ্ট দেবে না। জগদীশ্বর জানেন কার ভাগ্যে কতটুকু সুখ লেখা আছে। তবু তোমার কথাতেই আমি সুখী, অপরাণ সুখে সুখী হও আশীর্বাদ করছি। ভালোবাসান্তে তোমারই আপন।